ওয়েলকাম ব্যাক। পায়েল স্টোরি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শনিবার, প্রায় বেলা 12:30 মতো বাজে। সময় পেলেই স্কুল বাড়ির বারান্দাটা এসে দাঁড়াই। ওই দূরে যে ট্রেন লাইনটা দেখা যায়, এক আধটা ট্রেন যখন হুইসেল বাজিয়ে যায়, সেই মনে হয় যেন মনটাও ছুটে গেল। চারিদিকটা দেখে মনে হচ্ছে কেউ যেন রং তুলি দিয়ে খানিকটা সবুজ রং এঁকে দিয়েছে। আর আজ সকাল থেকে দফায় দফায় বৃষ্টি হচ্ছে। ওই দেখো, বলতে বলতে আরেকটা ট্রেন যাচ্ছে। ইস, দেখলে পরে সত্যিই যেন মনে হয় চলো আজকালের মধ্যেই চলে যাই। প্রায় বেলা 1:30 বাজে, এবার বাড়ি ফেরার পালা। আজকে অবশ্য টিচারদের আসতে হয়েছিল, ওই খাতা দেখার কাজ, টুকটাক মিটিং এইসব তো থাকে। বেশ কয়েকদিন যাবতই দেখছি এক একটা করে বাসে এরকম নেট লাগাচ্ছে। তবে সত্যি এটা খুব ভালো ব্যবস্থা। ছোট বড় মিলিয়ে তো অনেক বাচ্চাই যায়। অসতর্কভাবে কেউ যদি হাত বের করে দেয়, সে একটা বড় বিপদ ঘটে যেতে পারে। তবে আজকে প্রথম থেকেই ভয়ানক জ্যামের মধ্যে পড়তে হচ্ছে। প্রায় এসে গেছি, আর বড় জোর 5-7 মিনিট লাগবে। ঠিক 1.25 ঘন্টা এত জ্যাম রাস্তায়, মানে পাগলের মতো অবস্থা। শনিবারটা ওর ছুটি থাকে, এত সুবিধা হয় সেজন্যে। মোটামুটি যে বাজার দোকান করতে হয় সবই শনিবার দিনটাতেই করে রাখি। আর যেদিন এই মাছ মাংস আনতে হয়, ও রোববার একটু মাছ বাজারে যায়, ওই স্টেশন রোডে, সেখান থেকেই নিয়ে আসে। আমি স্কুলে বেরিয়ে যাওয়ার পরে আজকে ও সবজি বাজারে গেছিলো। খুব ভালো একটা বড় কুমড়ো নিয়ে এসছে। প্রায় বেলা 2:45 বাজে। এই হাতে হাতে একটুখানি আলু কুমড়োটা কেটে দিল। ভাবলাম একেবারে তরকারিটা বসিয়ে দিই। এইটা আবার যে রায়ের কী প্রিয় তরকারি, এই আলু কুমড়ো, তার সাথে একটু হিং দিয়ে। ও যে কী ভালোবাসে। আসলে আগে যে খুব একটা খেত তা না, একবার কলকাতায় যাওয়ার পথে প্যান্ট্রি কার থেকে যে খাওয়া নেই, সেটার মধ্যেই তরকারিটা ছিল। সেটা যে ওর কী ভালো লেগেছে। তবে এখনও যখন এটা রান্না করি, ও আমাকে বলে যে মাম্মা, এটা কিন্তু সে ট্রেনের মতো হয়নি। বোঝো কাণ্ড। সর্ষের তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, খানিকটা সাদা জিরে আর একটু হিং দিয়ে আলু কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। সাথে আমাদের যে রোজকার মশলা, তবে ধনে জিরে গুঁড়োটা কিন্তু পুরোপুরি বাদ। আর আন্দাজ মতো নুন আর চিনি। একটা বড় টমেটো দিয়েছি। অল্পই 3-4 চামচের মতো টক দইটা পড়েছিল। বাটিটাও নামিয়ে দেবো, তো ভাবলাম একেবারে রান্নাটাই দিয়ে দিই। যদিও বা খেতে ভালোই হয় টক দই দিলে পরে, আর রঙটাও তো বেশ সুন্দর হয়। বাড়িতে অল্প একটু কাঁচা ছোলা পড়েছিল, ভাগ্যিস বুদ্ধি করে সেটা ভিজিয়ে রেখেছিল। এখন খানিকটা ছোলা দিয়ে নাড়াচাড়া করব। এরপর একটু কষে গেলে পরে জল দিয়ে একটু ফুটিয়ে নেব। তবে খুব বেশি জল দেবো না। ঝোলটা একটু চেখে দেখলাম, নুন আর চিনিটা বেশ কম লাগছিল। খানিকটা দিয়ে দিলাম। এবার আর একটু ফুটিয়ে গাঢ় করে নেব। রুটি পরোটা দিয়ে যেন একটু গামাখা তরকারি খেতে ভালো লাগে। মোটামুটি হয়ে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিই। ওইদিকে ছোলাগুলো তো একটু নরম হতে হবে। প্রায় বেলা 3:15 বাজে। একেবারে রান্নাঘরে কাজটা গুছিয়ে খেতে বসবো। রায়রিকদের অবশ্য খাওয়া হয়ে গেছে। ওই যেটুকু কাঁচা ছোলা পড়েছিল সেটা আবার দিয়ে দিলাম। এই শনিবার বিকেলটাই যেন শান্তির। রোববার দিন তো সকাল থেকে যে কোথা দিয়ে দিন হলো আর কোথা দিয়ে রাত হয় সে টেরই পাওয়া যায় না। ওই সকালে চোখটা খুলি আর রাত্রিবেলায় শুতে গেলাম। এবার নামিয়ে নেব। তার আগে খানিকটা হিং দিলাম আর একটু আদা ঘষে দেবো। শেষ মুহূর্তের এই আদা আর হিঙের গন্ধটা এত সুন্দরভাবে তরকারিতে মিশে যায়। তোমরা কখনো এটা করে দেখো, খুব ভালো লাগবে খেতে। রাত্রিবেলায় রায়রিতির জন্য পরোটা করব, এই তরকারিটা দিয়ে দেবো। আর যদি কিছুটা থেকে থাকে, কাল সকালে আমার আরও হয়ে যাবে। বেলা 3:30 মতো বাজে। আজকে এত দেরি হয়ে গেল। আসলে আসতেও আজকে প্রায় 1.25 ঘন্টা লেগে গেছে, জানো তো। সে 1:30টায় বাসে উঠেছি, এখানে পৌঁছেছি 2:30 কি 2:35 এইরকম। তবে আজকে অনেকটা রিলিফড লাগছে। সেই 5 দিস্তা খাতা আজকে দেখা শেষ হলো। লাস্ট 4-5টাই খাতা পড়েছিল, আজকে সকালে স্কুলে গিয়ে দেখে শেষ করে দিলাম। আর সোমবার অবশ্যই একটু গিয়ে কাজ রয়েছে। খাতাগুলো রিচেক করতে হবে, ঠিকঠাক নাম্বার দিয়েছি নাকি, যোগ বিয়োগগুলো একটু দেখে নিতে হবে। সোমবার আবার রীতির ইংলিশ পরীক্ষা। কাল সারাদিন ওকে নিয়ে বসতে হবে। কি করবে কে জানে। খালি পায়ে ওখানে যাস না মা, সেটাই নোংরা। আয় মা আয়। তাও এখানটা হাওয়া আছে ভালো। প্রায় 5টা বাজতে যায়। এই হট করে আবার কারেন্ট যাওয়া শুরু হয়েছে, জানো। এক্ষুনি আসছে আবার এক্ষুনি চলে যাচ্ছে। তার মধ্যে আমাদের এই বিল্ডিংয়ে আবার 2টো ফেজ রয়েছে। কতগুলো ফ্ল্যাটে দেখি কারেন্ট যাচ্ছে আসছে, আবার কতগুলোই দেখি যায় না। তার মধ্যে আমাদের অবস্থা হয়েছে ওই রকম, জানো। সে একটুখানি বৃষ্টি পড়লেই কারেন্টটা চলে যায়। অবশ্য চলে আসে 5 মিনিটের মধ্যেও, কিন্তু আসা যাওয়া করতে করতে আরও খানিক সময় নষ্ট। খানিকক্ষণ আগে
মাসের বাজার দিয়ে গেছে। যদিও বা এবার অনেক কিছু নেই, ওই যেগুলো একান্তই শেষ হয়ে গেছে সেগুলোই আনিয়েছি। একটা মুগ ডালের প্যাকেট, ব্রিটানিয়া বিস্কিট, একটা বড় ম্যাগির প্যাকেট, দুটো ছোট্ট ছোট্ট ওটসের বিস্কিটের প্যাকেট আনিয়েছি। রায়রিতি খুব ভালোবাসে এই বিস্কিটগুলো খেতে। এই নিচের দোকানটায় অবশ্য যখন এই বিস্কিটগুলো খোঁজ করা হয় বলেননি আজকে আর শোয়া হবে না, বরঞ্চ কাজগুলো একেবারে গুছিয়ে নিই। সারাদিনটাই বৃষ্টির মধ্যে দিয়ে কাটলো। সকাল থেকে যে খুব একটা রোদ উঠেছে তা না, ওই অল্প বিস্তর একটু রোদ উঁকি মারছে, আবার সেই মেঘের আড়ালে। মোবাইলে আপডেটও এসছে প্রায় সারাদিন রাতেই আজকে বৃষ্টি। পরশু দিন ইংলিশ পরীক্ষা, বললাম গ্রামার বইটা নিয়ে আসতে একটু ঝালিয়ে দিই আরেকবার। বোঝো কাণ্ড, সে এখন হাতে হাতে আমার কাজ গোছাচ্ছে। সন্ধ্যেবেলাতেই নিয়ে বসবো। মামা কয়েকদিন আগে ফ্রিজের ম্যাগনেটগুলো অনলাইন থেকে কিনেছি, কিন্তু সে যে একটু সাজিয়ে গুছিয়ে রাখবো সে আর সময় কোথায়। খাতা দেখা নিয়ে এত ব্যস্ত ছিলাম। যাকে বাবা, এই আজকে যেন মনে হচ্ছে একেবারে ঘাট থেকে বোঝা নামলো। এটা কিরে মামা, আমি এটা বুঝতে পারছি না। এটা হ্যাঁ ও না, হ্যাঁ আমি ভাবছি এরকম এইটের মতন এদিক ওদিক সেদিক ঘোরাচ্ছে, আমি বুঝতেই পারছি না। এই ম্যাগনেটগুলো কি সুন্দর হয়েছে না দেখতে, এত ট্রেন্ডি, আর দামও যে খুব একটা বেশি তা নয় গো। দেখো ওইদিকে আবার ঝেপে বৃষ্টি এলো। ফ্রিজের গাড়িতে লাগিয়ে দেন, ওইটাকে ঠিক করে রাখো। রীতিকে বললাম একটু শুয়ে নিতে, ও অবশ্য পরীক্ষা দিয়ে এসে কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছে। এটা কে দিয়েছিল বলতো? বাবুজি। ওইদিকে রায়কেও দেখছি পড়ার বইটা খোলা, ওই কানে হেডফোন দিয়ে কখনো গান শুনছে। এই খানিকক্ষণ আগে তো দেখলাম বন্ধুদের সঙ্গে সব প্ল্যান হচ্ছে, 5-6জন বন্ধু মিলে কোথায় মিট করবে, কার একটা বার্থডে পার্টি আছে সেইখানে যাবে, ওই সব আর কি। বাচ্চা বয়সের যা প্ল্যান। এখন তো একটু আধটু বড়ো হচ্ছে। এই ফ্রিজের ম্যাগনেটগুলো কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছে, বলো? ভালোই হয়েছে। দেখি আর যদি ছোটোখাটো কটা পাই কিনে নেব। এই একটা ছোটোর মধ্যে উইন্ড চাইম কিনেছি। জিনিসটা বেশ দেখতেও সুন্দর লাগলো, আর দামটাও যে খুব একটা বেশি তা না। গেট আপটাও এত সুন্দর। এই একটা চাকতির মতো রয়েছে, এর মধ্যে আবার একটা আংটা রয়েছে, তার মধ্যে বেলটাকে লাগাতে হবে। চারিধারে আবার 3টে ছোট্ট ছোট্ট বেল লাগানোর জন্য দিয়েছে। দেখতে কি সুন্দর লাগছে বলো? তবে এটা না দেওয়ালে ফিক্স করতে হবে জানো তো, বা যে কোনো দরজায়। প্রথমে ভাবছিলাম বাইরের দরজাটা টাঙিয়ে রাখবো, কিন্তু ও মেপে দেখলো যে সেটা আবার না ওই লোহার গ্রিলটার সঙ্গে আটকে যাবে। কি সমস্যা বলো তো? বাইরের দরজাটা টাঙালে কি সুন্দর দেখতে লাগতো জিনিসটা। দেখি না হলে পরে লাস্টের ঘরটায়, যেটাতে ঠাকুর আসন রয়েছে আর রায়ের ইচ্ছে পড়ে, সেই ঘরের দরজাটাতে না হয় লাগিয়ে দেবো। এই দেখো, সাইড থেকে দেখতে এইরকম লাগবে, আর সামনে থেকে খানিকটা এইরকম। কি সুন্দর না জিনিসটা, সত্যি আমার এত পছন্দ হয়ে গেছে। যাকে এখন তো প্যাক করে রাখি, কবে মিস্ত্রি আসবে তবে আবার এটার গতি হবে। বাবা, ওইদিকে যা মেঘের গর্জন হচ্ছে, চলো তো বারান্দাটাকে একবার দাঁড়াই। এই দেখো, সকালে তোমাদের স্কুল বাড়ি থেকে দেখালাম, এই এখন দেখো এখানে অবস্থা। পুরো আকাশ একদম কালো, আর সেই সঙ্গে সমান তালে মেঘ ডাকছে। এই বৃষ্টি নামলো বলে ওই দেখো ওই ছোট্ট পুচকিগুলোর অবস্থা। বাড়ি ফিরে গেছিল, আবার এই বৃষ্টি ফিরবে বলে নেমে এলো। বোঝো কাণ্ড। সেই তাল সিনেমাটার যে গানটা ছিল না, তাল সে তাল মিলা, নাচছেও দেখো ঠিক সেই রকম করেই। আর আজকের ভিডিওটাও এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।